অল্প পুঁজি আছে, বিজনেস করতে পারে না, তাদের জন্য আজকে ফার্স্ট ক্লাস বিজনেস দেখাবো। আপনি এটাতে রং চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন, তেঁতুলের চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন। 2350 টাকায় বিজনেস, অল্প টাকা একটা ডিপ ফ্রাই। এটা হইতে সময় লাগবে মাত্র 1 থেকে 1.5 মিনিট। আজকে যদি টোটাল আইটেমটা কেউ কিনেন, মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করবে। দেখেন স্টিম হচ্ছে, গরম হচ্ছে, এটা কিন্তু দেখাও যাইতেছে, দেখেন ধোয়া উঠতেছে লিটারালি। একবার কফি তৈরি করবেন 240 টাকা ইনকাম করবেন। আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে বিজনেস আইডিয়া নাকি আছে কিছু? আজকে বিজনেস আইডিয়া দেখাবো। বিজনেস আইডিয়া আজকে যারা অনেক অল্প পুঁজি আছে, বিজনেস করতে পারে না, তাদের জন্য আজকে ফার্স্ট ক্লাস বিজনেস দেখাবো। এক্সপ্রেসো কফি মেকার। এক্সপ্রেসো কফি মেকার, এটা মাল্টি এক্সপ্রেসো কফি মেকার। মাল্টি কেন বললাম? মাল্টি কেন বললেন? এটাই তো কথা বললাম এই কারণে, এটা শুধু কফি হবে না। আচ্ছা, আপনি এটাতে রং চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন, তেঁতুলের চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন। এবং এটাই যে দুধ চাটা হবে, অন্য যে কোনো দুধ চাতে টেস্টি হবে। ফিনিশ মানে অন্য যে কোনোটা এটার সামনে বেল নাই। হেভি সুন্দর মজা হবে। আচ্ছা ভিউয়ার্স, আমরা এসএ ইলেকট্রনিক্সে চলে আসছি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলায়, গলি নাম্বার 19, দোকান 447-48। আমাদের সাথে আরমান ভাই আছেন, আর আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আপনার সবাই সাথে থাকবেন। আরমান ভাই কি দেখাবেন বলেন? আজকে কফি মেকার দেখাবো, এবং কেউ যদি চান যে ভাই আমি 2500 টাকা, 2300 টাকা, 2350 টাকায় বিজনেস করবো, আজকে 2350 টাকাও বিজনেস রাখছে। 2350 টাকায়? 2350 টাকায় বিজনেস। 2350 টাকা তো বিজনেস চিন্তাও করা যায় না ভাই। এই যে এই আলু কাটার আপনার এইটা আপনার বাংলাদেশের অনেক জায়গায় এখন পপুলারিটি আছে। আপনার 30 টাকা করে বিক্রি করে, 5 টাকা খরচ করবেন, 30 টাকা বিক্রি করবেন। এই কারণেই বললাম, আজকে যদি টোটাল আইটেমটা কেউ কিনেন, অলমোস্ট 30,000 টাকা ইনভেস্ট করবেন, মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করবেন। মানে আজকের ব্যবসায় 30,000 টাকা ইনভেস্ট এককালীন সারা জীবনের জন্য প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম। জি, তো চলেন হাতে কলমে দেখান। আচ্ছা, এবার প্রথম শুরু করি কফি মেকারটায়। কফি মেকারে যদি প্রথম ধরেন রং চা করে দেখাই। ওকে, রং চা বেশি চলে, যেটা আপনার বেশি চলে 10 টাকা কাপ, अवेलेबल সব জায়গায়। এই পানিটা কিন্তু ঠান্ডা, ধরে দেখেন। দেখি ধরে, পানিটা ঠান্ডা। তো দেখেন ভিউয়ার্স, খুব দ্রুত সময়ে কিন্তু পানিটা গরম হয়ে গেল। 5 সেকেন্ডের ব্যাপার। ওকে, পানিটা গরম করলাম। হ্যাঁ, ধরেন একটা রং চা দিলাম। ওকে, মানে গরম পানি নিলাম। হ্যাঁ, ঠিক আছে। টি ব্যাগ দিলাম। টি প্যাকেট চা সর্বপ্রথম নাকি? ভাই 2 টাকা ইনভেস্ট, 10 টাকা বিক্রি করবেন, 8 টাকাই লাভ। 8 টাকা লাভ। আর এই যে পানি কিন্তু গরম না হলে কালারটা কখনো ছাড়বে না, জীবনেও আসবে না। এই যে এই দেখেন কালারটা এসে বললো। এবার এটার মধ্যে একটু আদা দেন, একটু পুদিনা পাতা দেন, বাস আপনার যা মন চায় দেন। এটা বিক্রি করার জন্য আপনার যে কোনো ডেকোরেশন। 10 টাকা দিলাম, মানে 10 টাকা বিক্রি করলাম, আর এখানে ইনভেস্ট করলাম মাত্র 2 টাকা। 2 টাকা। এবার আসি, আপনার ধরেন দুধ চা করি। হ্যাঁ, আচ্ছা, দুধ চা করলাম, ধরেন অনেকে কাঁচাপাতি, আমি কাঁচাপাতি দিয়ে করি। আচ্ছা, আমরা তো আসলে চায়ের দোকান না, কাঁচাপাতির চা দিয়েও তো করতে পারবো আমরা এটার ভিতরে। একটু কমাই করি। ঠিক আছে, চলেন। এবার আমরা একটু পাতি দিয়ে দিই। দেখেন কাঁচা পাতি কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। ধরেন আপনি এখানে চা পাতা দিলেন 5 টাকা ধরেন। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম 5 টাকা। চিনি দিলাম 5 টাকার। হ্যাঁ, দুধ দিয়ে দিলাম 10 টাকা। 10 টাকার দুধ দিয়ে দিলাম। তাহলে আমরা দুধ আর এখানে চা পাতি আর পানি দিয়ে দিছি। এখন দুধ চা হয়ে গেল, তাই তো ভাই? হ্যাঁ, কয়েক সেকেন্ডের ব্যাপার। ভাই দুধ চা এই মেশিনে যদি বিক্রি করেন, একেবারে সর্বনিম্ন 1 কাপ 20 টাকা বিক্রি করতে পারবে। মানে কি টেস্ট বাইরে যায় এমন কিছু? হ্যাঁ, আপনার এই মেশিনে তো আপনার যে ফোর্সটা আসে, হ্যাঁ, টেস্টটাই বেড়ে যায়। দেখেন, বাহ, 1 কাপ চা। আবার এখানে কাপের একটা হিসাব আছে, এটা কিন্তু 120 ml এর কাপ হয়, 150 ml এর কাপ হয়। আমি কিন্তু 150 ml এর কাপে ঢালছি। আচ্ছা, আপনি মিনিমাম 1 কাপ চা 20 টাকা বিক্রি করতে পারবেন। আপনি 5 কাপ চায়ের জন্য যে মেডিসিন জিনিসগুলো নিবেন, 20 টাকা খরচ হবে। ওই 1 কাপেই লাভ। 1 কাপ দিয়ে আপনার পুঁজি উঠে গেল, বাকিগুলো লাভ সব। 4 কাপ আপনার লাভ। বাহ, আপনার 100 টাকা বিক্রি করবেন, 20 টাকা ইনভেস্ট করবেন। আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই ভাই। সাপোজ বাকি অংশটুকু আপনি রেখে দিলেন, এটা দিয়ে আপনি একটা কাস্টমার বিদায় করলেন, 5 মিনিট পরে একটা কাস্টমার আসলো, এটাকে কি আমি আবার গরম করে তাকে দিতে পারবো? 2 থেকে 3 সেকেন্ড এই যে গরম করে দিই। আচ্ছা, দেখেন এইটাকে কিন্তু আপনারা চাইলে আবার গরম করতে পারবেন। ফুল গরম হয়ে গেছে, চমৎকার। এবার কি কফি করে দেখাই? কফি, হ্যাঁ, কফি করে দেখাই। স্পেশাল আইটেম কফি করে দেখাই, চলেন। ঠিক আছে, কফিটা 10 কাপের জন্য নেই। হ্যাঁ, একবারে, কারণ আমার এখানে অনেক গেস্ট আসছে। আচ্ছা, আজকে একবারে করেই 10 জন তাহলে কাস্টমার আসছে, ধরেন একসাথে বিদায় করবেন। হ্যাঁ, ঠিক আছে।
আজকে আরমান ভাই দোকানদার, দেখি 10টা কাস্টমার কেমনে বিদায় করে। এটা দিয়ে আমি 10 কাপ কফি করব। এইটুকু কেমনে কি ভাই? এটা ফেনা হয়ে এটা কত উপরে আসে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে আমি 10 টাকার চিনি দেই আগে। ঠিক আছে, চিনি দিলাম। কফি দেখেন এইটুক দিয়ে বলে সে 10 জনকে বিদায় করবে। এবার 20 টাকার দুধ দিয়ে দিলাম। ঠিক আছে, হবে তো নাকি ভাই? হবে ভাই। এই পর্যন্ত আমি 100 কাপ কফি করে ফেলছি অলরেডি। দেখেন দুধ দিয়ে দিলাম। এবার 20 টাকা পরিমাণ কফি দিয়ে দিব। খরচ কিন্তু অনেক করে ফেললেন ভাই, লাভ আছে তো? আছে। আজকে নিয়ে আসছি আপনারা লাভের ব্যবসা দেখানোর জন্য। লাভ আছে মানে আবার বললেন না যে ভাই আমার লাভ লস না, আমার জীবনটাই লস। না, এরকম হবে না। এই ব্যবসায় কি ভাই তাহলে লাভের গ্যারান্টি আছে নাকি? এটা গ্যারান্টিওয়ালা ব্যবসা। গ্যারান্টিওয়ালা ব্যবসা? গ্যারান্টিওয়ালা ব্যবসা। ঠিক ভাই আছে। 20 টাকার কফি দিছি, 20 টাকার দুধ দিছি, 10 টাকার চিনি, 50 টাকা ইনভেস্ট। 50 টাকা ইনভেস্ট। আপনি এটা কারেন্ট বিল ধরেন আরো 5 টাকা, 55 টাকা। আচ্ছা 60 টাকা লেভেল করেন। 60 টাকা যান, 60 টাকা খরচ। হ্যাঁ ঠিক আছে, দেখি 10 জনকে কেমনে খাওয়ায়। ও ভাই দেখি বাড়তেছে। বাড়বে। বাহ, দেখেন স্টিম হচ্ছে, গরম হচ্ছে, এটা কিন্তু দেখাও যাইতেছে। দেখেন ধোঁয়া উঠতেছে লিটারালি। দেখেন অল্প ছিল, জগ কিন্তু অর্ধেকের বেশি ভরে গেছে। ফুল হয়ে যাবে ভাই। এই দেখেন ফুল করে ফেললাম। বাহ, আজকে 20 জন খাওয়াতে পারবো আমার মনে হচ্ছে। এখন তো মনে হইতেছে ভাই 20 জনও কোনো ব্যাপার না। 10 জনের আমরা হিসাব দিই। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ফেনা কফি, যেটা এক্সপ্রেসো কফি। এক্সপ্রেসো কফি 1 কাপ আমি ঢাললাম। এটাকে আমি একটু ডেকোরেশন করে দিব। ঠিক আছে ভাই, কফি যদি ভালো হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কফি বিক্রি হয় 80, 90, 100 টাকা। ইয়েস। এখন আপনি মনে করেন বাসার কাছে বসে কফি বিক্রি করতেছেন, সর্বনিম্ন 30 টাকা বিক্রি করবেন। আমাদের খরচ ছিল কত? 60 টাকা। 60 টাকা। 2 কাপ কফি দিয়ে আপনার পুঁজি উঠাই নিলাম। বাকি 8 কাপের দাম কত? 3 8 24, 240 টাকা। একবার কফি তৈরি করবেন, 240 টাকা ইনকাম করবেন। মিনিমাম যদি 10 বার করেন কত লাভ হয় ভাই? 2400 টাকা। 2400 টাকা। এইটা হচ্ছে আপনার 100 কাপের হিসাব। বাংলাদেশের এরকম অনেক জায়গা আছে, আমরা বাইক নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাই, এক জায়গায় বসি, 500 কাপের উপরে বেচে। আমার মনে হয় আমরা আধা ঘন্টা থাকলে দেখি 80, 90 কাপ, 100 কাপ বিক্রি করে ফেলছে। মানে দিনে 500 কাপের উপরে বিক্রি করে সে। আপনি যদি 100 কাপ কফি বিক্রি করেন, শুধু কফির হিসাব দিলাম, চা এখনো যাই নাই, শুধু কফি 100 কাপ কফি বিক্রি করলে 2400 টাকা ইনকাম। 2400 টাকা ইনকাম হইলে মাসে কত টাকা আসে? মাসে তো ভাই ওইদিকে 60,000 আর এদিকে 3 4 12, 72,000 টাকা ভাই, শুধু কফির হিসাব। এবার আপনি এখান থেকে 20,000 টাকা খরচ ধরেন। আমি যেটা প্রথম বলছিলাম, এভরিথিং মিলে সর্বনিম্ন 50 থেকে 60,000 টাকা ইনকাম করবেন, মাস্ট বি। মানে আপনার যেভাবে হোক এটা থেকেই যাবে। এবার আমি আরেকটা জিনিস দেখাই দিই আপনাকে। এটার পাশাপাশি আমি আপনাকে যে ব্যবসার আইডিয়াটা আরো দিব। হ্যাঁ, সেটা আবার কি? চিপস বিজনেস। হ্যাঁ, এখন অনেকে আছে ভাই আমার কাছে পুঁজি কম, আমি আমার বাসার সামনে এসে আপনার এখানে এই অল্প টাকা একটু ব্যবসা করতে চাই। এই আলু কাটার বিজনেসটা আপনারা অনেকেই জানেন, এই ব্যবসাটা খুবই ভালো। স্কুল কলেজের সামনে কিংবা বিকাল বেলা অনেক যে কোনো জায়গায় বসেন, এটার ব্যবসা খুবই ফ্যান্টাস্টিক একটা কাস্টমার ডাইকে নিয়ে আসবে, এটাই নাকি? দেখি ভাই আবার আলুর ব্যবসা কেমনে করে। দেখেন এটা ইজি ইউজ করা। হ্যাঁ, যে এখানে বসাই দিলাম, এখন এটা রেখে আমি সেট করে দেব। এবার দেখেন আর কোনো কাজ নাই, শুধু ঘুরান। কাটতেছে। হ্যাঁ, একদম এটা ফিনিশ। এবার দেখেন এটাকে বড় করে দেন। এবার আলু কি সাইজের দিবেন, কতটুকু মোটা চিকন দিবেন, আমি আসলে ছোট বড় মিক্স করে করছি। আর আমি তো আসলে এই ব্যবসাটা করি না, আমি একটা ধারণা দিচ্ছি, ব্যবসার লাইন ধরাই দিতেছি। তবে আপনি যখন শুরু করবেন, শুরু করার পরে আপনি 2-4 বার ইউজ করলে অনেক সুন্দর ইউজ করতে পারবেন, আমাদের চেয়ে ভালো। এবার পাশাপাশি একটা মেশিন দেখা দিব আজকে, অল্প টাকা একটা ডিপ ফ্রায়ার। আপনি এত বড় একটা ডিপ ফ্রায়ার কমার্শিয়াল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনা অনেক টাকা লাগবে। আজকে যেহেতু আমি বলছি অল্প টাকা ইনভেস্টে বিজনেস ধরাই দিব, আজকে তাই ধরাই দিব। দেখেন, এবং এটা মাত্র আমি লাইন দিছি, এটা হইতে সময় লাগবে মাত্র 1 থেকে 1.5 মিনিট। মানে তেলটা গরম হইলে 1-1.5 মিনিটের ভিতরে হয়ে যাবে। এবার দেখেন এই মেশিনটা যদি কারো লাগে মেশিনটাও নিতে পারবেন।
ওকে, কাঠিটা একটু কেউ যদি তাওয়া দিয়ে করতে চান সেও পারবেন। হ্যাঁ, কেউ যদি ডিপ ফ্রায়ার হলে স্মার্ট বিজনেস হয়ে গেল আপনার। স্মার্টের পাশাপাশি ডিপ ফ্রায়ারের আরেকটা উপকার আছে। হ্যাঁ, ডিপ ফ্রায়ারে কিন্তু আপনার তেলটা পুড়ে না। আচ্ছা, আমি আচ্ছা। কিন্তু এই তেলে 4 বার ভাজলাম। ও, আমার তেলটা দেখছেন? আপনি চুলায় যদি ভাজেন এই তেলটা পুড়ে যাবে। আমি দেখেন মাত্র লাইন দিছি 1 মিনিটের মধ্যে কি পরিমাণ বয়েল, এবং এটার সময়টাও লাগবে 1 মিনিট, মাত্র 1 মিনিটে হয়ে যাবে। বাহ, 1 মিনিট আলুটা কমপ্লিটলি। এখানে কোনটার কেমন দাম ভাই? আচ্ছা, এবার এগুলো বলে দেই, এটা দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, এটা আগেই বলছিলাম, এটার দাম মাত্র 2350 টাকা, 2350 টাকা, স্টিল বডি। ওকে, এটা 2350 টাকা। এই ডিপ ফ্রায়ারে কিন্তু আমি আলু ভেজে দেখাচ্ছি, এটা কিন্তু আপনি সবকিছু করতে পারবেন। আপনি চাইলে এটার মধ্যে চিকেন ভাজতে পারবেন, আবার ওই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে পারবেন, রোজার মাসে ইফতারি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আলু চপ, বেগুনি, পেঁয়াজ সব ভাজতে পারবেন। ওকে, ভাজাভাজির সব কাজ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা এটার মধ্যে, আপনি একটার মধ্যে এক তেলে 15 থেকে 20 বার ভাজতে পারবেন, তেলটা পুড়বে না। আর এটার দাম অনলি, আসলে বিজনেস আইডিয়া দিব এই কারণে, হোলসেল প্রাইস অনলি 6300 টাকা। 6300 টাকা ডিপ ফ্রায়ার। 6 লিটারের, এবং এটা হোপম্যান্স ব্র্যান্ডের, ইউএস এর কোম্পানি, ইম্পোর্ট চায়না থেকে হয়, 5 বছরের ওয়ারেন্টি। ওকে, 6300 টাকা। ঠিক আছে। আর এবার আপনি কফি মেকারটায় আসি। কফি মেকার, এই ধরনের কমার্শিয়াল কফি মেকার বাংলাদেশের যেখান থেকে কিনেন, আমরাও যে আগে পরে সেল করছি, 28 থেকে 30,000 টাকা দাম। ওকে, আজকে একদম ডিসকাউন্ট হোলসেল প্রাইসে দিব। এই মেশিনটার একটু গুণাগুণ বলি। এই মেশিনটা কিন্তু কয়েলটা অরিজিনাল ইটালিয়ান কয়েল। আচ্ছা, এবং এটা যে আপনার ফোম করার যে পাইপটা, রডটা, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির একটা রড দিছি। ওকে, এই জিনিসটা আপনি 20-30 বছরে কিছু করতে পারবেন না একদম। এবং আপনার যে মিটার, যেটা দেখে আপনি কাজ করবেন, এই মিটারটা কিন্তু অরিজিনাল তাইওয়ান। এই দেখেন মেড ইন তাইওয়ান লেখা আছে। এই মিটারগুলো মিনিমাম ইউজ করলে আপনার একটা মিটার 8-10 বছর চলে যাবে, কিচ্ছু হবে না। ভাই কারেন্ট বিল কেমন আসে এটা মান্থলি যদি টানা আচ্ছা, চালাই? এবার আমি বলি, এটা সারাক্ষণ যদি চালান, এটারে আমি যে হিসাবটা বলি, আপনার এটা একবার গরম করলেন, একবার আমি স্টার্টিং এর সিস্টেমটা বলে দিই। 40 মিনিট প্রথম আপনার লাইন দিয়ে রাখতে হবে পানি দিয়ে। 40 মিনিট পরে এটা ওকে হবে, তারপর সারাদিন ইউজ করবেন। আপনি যদি ভরপুর ইউজ করেন, আপনি প্রতিদিন যদি 300-400 কাপ কফি বিক্রি করতে পারেন, এই পরিমাণ ইউজ করেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার মাসিক কারেন্ট বিল আসবে 3 থেকে 4000 টাকা। 3 থেকে 4000 টাকা। 3 থেকে 4000 টাকা আসবে কারেন্ট বিল, যদি আপনি প্রতিদিন 3 থেকে 400 কাপ। তার মানে 24 ঘন্টা রানিং। হ্যাঁ, এইরকম জায়গায়। হ্যাঁ, এরকম জায়গায় যদি আর যাদের 12 ঘন্টা 12 আওয়ার্স, 12 ঘন্টা ইউজ করলে আরো কম আসবে আপনার 2 থেকে 2500 টাকা। সেক্ষেত্রে যদি গ্যাসের সাথে কম্পেয়ার করি কেমন হবে? অনেক খরচ কম। আপনি গ্যাসের সাথে এটা কম্পেয়ার করতেই পারবেন না। আচ্ছা, গ্যাস আপনার প্রতিদিন খরচ হবে 1000 টাকা। ইয়েস, যদি এই পরিমাণ কফি বেচেন, প্রতিদিন 1000 টাকা গ্যাস খরচ হবে। আপনার সেই হিসাবে মাসে 30,000 টাকা বিল আসবে। আর এটা মাসে ওই পরিমাণ ইউজ করলে 3 থেকে 4000 টাকা বিল আসবে। আচ্ছা, এইবার বলি, এই মালগুলো একদম ওয়াটারি, আমাদের কিন্তু নিজস্ব দোকানের নাম সব দেয়া আছে। এই দেখেন এসএ ইলেকট্রনিক্স এর নিজস্ব করে করা। এবং এই প্রোডাক্টগুলোর টোটালি আপনি দেখবেন, এগুলো যদি নন কোয়ালিটি হয়, আপনার এই ভিতরের যে ট্যাঙ্কটা থাকে, পানির ক্যাপাসিটি ট্যাঙ্ক, এটা লিকেজ হয়। ওকে, আপনার এটার 1 বছরের ফুল গ্যারান্টি থাকবে। প্রাইস কত থাকবে? এবং এটার কয়েলটারও 1 বছর গ্যারান্টি থাকবে। আর আজকে যেহেতু ডিসকাউন্ট প্রাইস বলছি, এটার প্রাইস রাখবো অনলি 20,500 টাকা। 20,500 টাকা। ওয়াটারি এই সেম সিস্টেমেরই, শুধু এই রডগুলো একটু চিকন, মিটারটা একটু চেঞ্জ হবে, বডি সেম হবে। এটার প্রাইস আসবে 16,500 টাকা। ওকে, আর এছাড়াও যদি কেউ নর্মাল নিতে চান, নর্মাল আমাদের সাথে যোগাযোগ করলে আরেকটু কম দামের প্রোডাক্ট আছে। আচ্ছা, আজকে দেখেছি যেহেতু বিজনেস আইডিয়া, এটা আপনি বাসায় ইউজ করবেন না, বিজনেসে ইউজ করবেন, কমার্শিয়াল ইউজ করবেন, সেই হিসাবে সবচেয়ে হেভি কোয়ালিটি দেখালাম। এই হেভি কোয়ালিটিটাই যদি কিনেন, আপনাদের জন্য সুবিধা হবে। হেভি কোয়ালিটিটার দাম আমরা আবার বলি 20,500 টাকা। 20,500। ডিপ ফ্রায়ার যদি কারো লাগে, এটা নিতে পারবেন 6,300। ওকে, আলু কাটারটা 2350 টাকা। আচ্ছা, অর্ডার করার সিস্টেম আছে কোনো ঢাকার বাইরে? বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট দিতে পারবো। আপনার ঢাকার বাইরে যারা নেবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, তবে কিছু অ্যাডভান্স দিতে হবে। আর ঢাকার মধ্যে যারা নেবেন, তারা অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আর সরাসরি আসতে চাইলে ভিউয়ার্স, এসএ ইলেকট্রনিক্স হচ্ছে নিউ সুপার মার্কেট, ঢাকা নিউ মার্কেটে, গ্রাউন্ড ফ্লোর, গলি 19, দোকান 447-48। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করবো ভাই। আল্লাহ হাফেজ।